আসসালামু আলাইকুম, হাসনা সোয়াল থেকে মোহাম্মদ শিব বলছি। আজকে কিছু দারুণ কালেকশন নিয়ে আসলাম। ঈদ কালেকশন এখনই পাচ্ছেন আপনারা। চিকেন কারি ড্রেসের ভেতর 100 ডিজিটাল প্রিন্ট এবং কি 100 কটন ড্রেসের ভেতরে পাচ্ছেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই কালার থাকছে 3টা করে। তাছাড়া আমাদের ইউজ পরিমাণ কালেকশন, এগুলো প্রত্যেকটা ডিজাইনের পেডি পেডি আমাদের স্টক করা। সামনে সিজনের জন্য আমরা ইউজ পরিমাণ কালেকশন। এই যে ভিউয়ার্স দেখছেন, খুবই চমৎকার, পুরো জামাটা জুড়ে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে 100 ডিজিটাল প্রিন্টের উপর 100% সুতির ভেতরে এগুলো কালেকশন। চমৎকার করে চিকেন কাজ করা, খুবই চমৎকার। এগুলো হচ্ছে বর্ডিং কাজের ভেতরে খুবই সুন্দর করে। তাছাড়া ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটি ওড়না। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এটা ওড়নার সাথে সুন্দর করে ম্যাচ করা এবং কি ওড়না দেখেন সাইড মাউন্টটাও কাজ করা, খুবই সুন্দর করে চিকেন কারি কাজ করা, পুরো ওড়নাটা জুড়ে কাজ করা। এটা সালোয়ারটা আরো সুন্দর করে কাজ করা, দেখেন সালোয়ারটা পুরো সালোয়ারটাই কাজ করা 100% পিওর সুতি। ডিজাইন গুলো খুবই চমৎকার। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে আপনি অর্ডার করতে পারবেন। এই আরেকটি ড্রেস, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটাও খুবই চমৎকার, একবার ইউনিক ডিজাইন। একটার সাথে আরেকটা কাজ মিলবে না, খুবই চমৎকার করে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা। দেখেন ডিজাইন, ওড়নাটা খুবই চমৎকার। ওড়নাটা পুরোটা হচ্ছে কাটওয়ার্ক কাজের এবং কি সুন্দর করে চিকেন কারি কাজ করা, পুরো ওড়নাটা জুড়ে কাজ করা সুন্দর করে, খুবই চমৎকার। 100% পিওর সুতির ভেতরে ড্রেসটা খুবই সুন্দর। সালোয়ারটা অনেক সুন্দর, সালোয়ারটা খুব সুন্দর করে পুরো সালোয়ারটা কাজ করা। এটার ভিতর 3টা কালার, এগুলো 3টা কালার আছে। এটা এই ডিজাইনটার ভিতর 3টা কালার হবে, সুন্দর, খুবই চমৎকার কালার। এই যে কালার গুলো, মিষ্টি কালার, অফ হোয়াইট কালার, পেস্ট কালার, 3টা কালার থাকছে। তাছাড়া আরো ডিজাইন আছে। এই যে আরেকটি ডিজাইন, এই যে আরেকটি ডিজাইন খুবই চমৎকার। এগুলো হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে খুব সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা 100 ডিজিটাল প্রিন্টের উপর, একবার সুতির, পিওর সুতির ভেতরে। এগুলো পুরো জামাটা থাকছে কাজ করা, পুরো জামাটা এবং কি সালোয়ারটা, পুরো সালোয়ারটা জুড়ে কাজ করা পিওর সুতির ভেতরে। এই যে ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার। ডিজিটাল প্রিন্টের উপর সুন্দর করে কাটওয়ার্ক এবং চিকেন কারি কাজ করা, খুব সুন্দর করে পুরো ওড়নাটা জুড়ে কাজ করা। ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি পাক্কা 5 হাত ওড়না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, 100 ডিজিটাল প্রিন্টের উপর। এগুলো ডিজাইনের প্রত্যেকটা ড্রেসেরই 3টা করে কালার থাকছে। তাছাড়া আরো নতুন ডিজাইন আছে, একবারে নতুন কালেকশন। এগুলো কালার প্রত্যেকটা 3টা করে কালার হবে। তাছাড়া আপনি স্ক্রিন দেওয়া নাম্বার থেকে এগুলো অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, নিচটা থাকছে সুন্দর করে কাজ করা, খুবই চমৎকার। পুরো জামাটা থাকছে কাজ করা এবং কি ডিজিটাল প্রিন্টের উপর পিওর সুতির ভেতরে এগুলো পেয়ে যাবেন আমার। এটা সালোয়ারটা আরো গর্জিয়াস, সালোয়ারটা হবে আরো গর্জিয়াস, গর্জিয়াস কাজের ভেতর, খুবই চমৎকার। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা, একবারে গর্জিয়াস এর ভেতরে চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কালার থাকছে 3টা করে কালার। এগুলো প্রত্যেকটারই 3টা করে কালার থাকছে। এটা কালার কি কি? এই যে কালার হবে, একটা মাস্টার কালার হবে, একটা কমলা কালার, এটা হচ্ছে কমলা কালার, আর এটা হচ্ছে বিস্কিট কালার। খুবই চমৎকার। এগুলো হচ্ছে শেডের ভেতরে ড্রেস, হচ্ছে এগুলো শেডের ভেতরে, খুবই চমৎকার ড্রেস। একটা ডিজাইন আছে। এই যে আরেকটি নতুন ড্রেস, ওয়াও। এগুলো প্রত্যেকটা ড্রেসই থাকছে 3টা করে কালার। আপনারা ভিডিও কল দিলে এগুলো কালার, কোয়ান্টিটি এগুলো সবই দেখতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো প্রত্যেকটাই একবারে সুতি, পিওর সুতির ভেতরে ড্রেসগুলো। এগুলো বাজারে অনেক মিক্স কাপড় বিক্রি হয়, কিন্তু আমরা একমাত্র দিচ্ছি একবারে পিওর সুতির ভেতরে, পুরো জামাটা জুড়ে কাজ করা এবং কি সালোয়ারটা অনেক সুন্দর করে কাজ করা গর্জিয়াস এর ভেতরে। তাছাড়া ওড়নাটা পুরো ওড়না জুড়ে কাজ করা থাকছে, অনেক সুন্দর। এগুলো কাটওয়ার্ক চিকেন কারি কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো ডিজাইন গুলো দেখার মতো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কালার থাকছে 3টা করে কালার। এটার কালার হচ্ছে একটা, এই 3টা কালার থাকছে অ্যাভেলেবেল। আপনারা যাদের যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানতে পারেন। এই যে একটি নতুন কালেকশন নিয়ে আসলাম, খুবই চমৎকার ড্রেস। এটার কালারটা অনেক সুন্দর, মিষ্টির ভেতরে, হালকা শেডের ভেতরে, খুবই চমৎকার। এটা নিচটা থাকছে পুরোপুরি সুন্দর করে কাজ করা এবং কি পুরো জামাটা ইউনিক একটু কাজ করা, খুবই চমৎকার 100 ডিজিটাল প্রিন্টের উপর, খুবই সুন্দর ড্রেস। এটা সালোয়ারটা কাজ করা, সালোয়ারটা পুরো সালোয়ারটা জুড়ে কাজ করা। এগুলো হচ্ছে 3 পিস প্রত্যেকটাই। এগুলো এই যে দেখেন, ওড়নাটা আরো সুন্দর দেখার মতো, 1480 প্রাইসে এগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো পুরো ভিডিওটাতে যে ড্রেসগুলো প্রত্যেকটাই 1480 প্রাইসে আপনি পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস।